बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलामुअलैकुम एक ही स्कूल एंड कॉलेज करते कह जात ऑनलाइन क्लास धारावाहिकत मानसुरा शाबु आज तुम्हारे सामने उपस्थित हो तृतीय श्रेणी बांग्लादेश विश्वपरिचय विषय नहीं। तृतीय श्रेणी शिक्षार्थी तुम्हारा केमन आसो? आशा करी आल्ला रहमते भलो आसो, निरापदे आसो, सुस्थ आसो। हमी अलहमदुल्ला भलो आसी। आज के तुम्हारे परीक्षा तुम्हारा जानो तुम्हारे प्रथम सेमिस्टार परीक्षा आगामी 8 तारीख थेके शुरू होबे। तो आम्रा आज के तुम्हारे परीक्षार प्रश्न द्वारा मान बंटन कीभावे प्रश्न उत्तरगुलो लिखले भालो होबे से विषय आलोचना करब। ताहले शिक्षार्थी बंधुरा तुम्हारा तुम्हारे सिलेबासटा हाथे नाओ, साथे तुम्हारे बांग्लादेश विश्वपरिचय बोर्ड बोइटो नाओ। चलो आज के मूल आलोचन चले जाए। तुम्हारा देखो तुम्हारे बांग्लादेश विश्वपरिचय विषय सिलेबास एक नम्बर आछे संक्षेपे प्रश्न उत्तर लिखो बोर्ड बोई थेके 10टी। अर्थात आम्रा बोईटा थेके 10टा संक्षिप्त प्रश्न उत्तर लिखब, 10टा प्रश्न उत्तरे तुम्हारे लिखते होबे। 10टा प्रश्नर जन्य तुम्हारा पाबा 20 नम्बर, अर्थात एकटा प्रश्नर जन्य 2 नम्बर करे पाबे। तो देखो आमी तुम्हारे सुविधार जन्य बोर्डे किछु संक्षिप्त प्रश्न आगे थेके लिखे रेखेछिलाम। इम्पोर्टेंट किस संक्षिप्त प्रश्न कोथाय प्राकृतिक परिवेश देखा जाए, नीचे प्रश्न देखो समाज बोलते कि बुझाए, सामाजिक परिवेश एक उदाहरण दाओ, आम्रा केन जानबहन व्यवहार करी, बांग्लादेशे कयटी क्षुद्र निगोष्ठीर नाम लेखो, मुसलमान दुटी धर्मीय प्रधान उत्सव की की। अच्छा एक नम्बर प्रश्न एक ख्याल करो तुम्हारा कोथाय प्राकृतिक परिवेश देखा जाए, ये प्रश्न उत्तर सबाई जानी तईना बोयेर प्रथम अध्यायेर पार्ट एक अवश्य रिडिंग पढ़े बसाय और जो ना पढ़े थी तेल एन एकटू देखो बोयेर दुई पिसटा खोलो तुम्हारे एखे देखो लेखा चारपाशे प्रकृति देखते पाई। अर्थात कोथाय प्राकृतिक परिवेश देखा जाए चारपाशे प्राकृतिक परिवेश देखते पाई। द्वितीय प्रश्नटा हे समाज बोलते कि बुझाए, आमरा प्रश्न उत्तर पाबो कोथाय बोयेर चार पिसटाय। एखाने लेखा आछे देखो समाज और सामाजिक परिवेश पार्ट दुए मिलेमिशे थाका एकताबद्ध मानव गोष्ठी के समाज बोले। ताहले तुम्हारा तुम्हारे परीक्षार उत्तरपत्रे अथवा परीक्षार खाताय ए प्रश्नटा जदि आसे परीक्षार प्रश्ने समाज बोलते कि बुझाय ताहले कि लिखबे तुम्हारा प्रश्नटा उत्तरे लिखबे मिलेमिशे थाका एकताबद्ध मानव गोष्ठी के समाज बोले। आशा करी तुम्हारा टपिक्सटा बुझते पेरेछो। तारपरे देखो तुम्हारे सिलेबासे दुई नम्बर लेखा आछे संक्षिप्त साधारण ज्ञान प्रश्न उत्तर लेखन। संक्षिप्त साधारण ज्ञान प्रश्न उत्तर लेखन तुम्हारे सहायक बई थेके तुम्हारे साधारण ज्ञान पढ़ार जन्नो स्कूल थेके एकटी बई देवा होयेछे, ओई बईटा तुम्हारा तुम्हारे सामने नाओ। ओखान थेके तुम्हारे 10टा प्रश्न थाकबे और 10टा प्रश्नेरई तुम्हारे उत्तर लिखते होबे। अर्थात एकटा प्रश्नेर जन्य तुम्हारा एक नम्बर करे पाबे, तार माने 10टा प्रश्नेर जन्य 10 नम्बर। एखन देखो आमरा कयेकटा साधारण ज्ञान प्रश्न एकटू बोर्डे लिखी तुम्हारे सुविधार जो जाते तुम्हारा बुझते पर उत्तरपत्र उत्तरगुलो क्यों लिखबे। हमारे साधारण ज्ञान प्रश्न प्रथम प्रश्न देखो जदि लिखी प्रश्नगुलो एमन होबे छोटो छोटो प्रश्न फलेर राजा कि ताहले आमरा उत्तरटा क्यों लिखब तुम्हारा उत्तरटा लिखबा एभावे फलेर राजा आम। तुम्हारा अने के ख्याल आगे तुम्हारा कखनो परीक्षा दाओ नहीं यह तुम्हारे उत्तर लेखार सिसटेम लिखिए दिल देखिए दिल जो शुदुम्र आम लिखो ताहले उत्तर किन्तु कि सुंदर होना गुछानो होना यह तुम्हारे कि लिखते है पूरा लाइनटा सजिए सुंदर कर लिखते है फलेर राजा आम। आरेकटा प्रश्न आमी तोमादेर देखाय दिच्छि नमूना हिसाबे तोमादेर बोइयेर चार पृष्ठाय देखो बांग्लादेशेर जातीय खेलार नाम कि। आमरा प्रश्नटा एकटु लिखी बांग्लादेशेर जातीय खेलार नाम की तखन आमरा कि लिखब जातीय खेलार नाम
হাডুডু, তাহলে কি আমরা শুধু হাডুডু লিখবো? না, শুধু হাডুডু বা কাবাডি লিখবো না, আমরা লাইনটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখবো। বাংলাদেশের জাতীয় খেলার নাম হাডু ডু বা কাবাডি। তোমরা বুঝতে পেরেছো সবাই? আমরা সাধারণ জ্ঞান প্রশ্ন উত্তরগুলো কিভাবে লিখব? দেখো, ফলের রাজা কি, যদি এই প্রশ্নটা আসে তাহলে আমরা কি লিখব? ফলের রাজা আম। আবার যদি আসে বাংলাদেশের জাতীয় খেলার নাম কি, তাহলে কি লিখব? বাংলাদেশের জাতীয় খেলার নাম হাডুডু বা কাবাডি। অথবা ধরো এইরকম প্রশ্ন আসতে পারে, জাতীয় সঙ্গীত গাওয়ার সময় আমাদের কি করতে হয়, তখন আমরা কি লিখব? আমরা লিখব জাতীয় সঙ্গীত গাওয়ার সময় সোজা হয়ে দাঁড়াতে হয়। আচ্ছা, তোমাদের সিলেবাসের তিন নাম্বার ইয়েটা দেখো, তিন নাম্বার আছে কি, শূন্যস্থান পূরণ করো বোর্ড বই থেকে। এখানে তোমাদের প্রশ্নে 12টা শূন্যস্থান পূরণ থাকবে, সেখান থেকে তোমাকে 10টা শূন্যস্থান পূরণ লিখতে হবে। 10টা শূন্যস্থান পূরণের মার্কস থাকবে কত? 10। অর্থাৎ এক একটা শূন্যস্থান পূরণের জন্য তুমি এক নাম্বার করে পাবে। তাহলে চলো এখন আমরা শূন্যস্থান পূরণ লেখার নিয়মটা একটু জেনে নিই। তুমি পরীক্ষার খাতায় শূন্যস্থান পূরণটা কীভাবে লিখবে? যেমন ধরো আমি একটা শূন্যস্থান পূরণ লিখছি বোর্ডে, একটু খেয়াল করো, শূন্যস্থান পূরণ। আমি যদি এক নম্বরে লিখি আমাদের সব কিছু নিয়ে আমাদের পরিবেশ, আমাদের দেশ, সব কিছু নিয়ে আমাদের পরিবেশ, তাহলে আমরা এখানে কী লিখব? আমাদের চারপাশের। আমি বোর্ডে যেভাবে লিখেছি পুরো লাইন তুলে এভাবে ঠিক এভাবে তোমাকে তোমার পরীক্ষার খাতায় লিখতে হবে, এবং যেটা তোমার উত্তর থাকবে তার নিচে এভাবে একটা আন্ডারলাইন দিবে, অথবা অর্থাৎ একটা দাগ টেনে দিতে হবে। আরেকটা শূন্যস্থান পূরণ দেখো, আমরা বাড়িতে ড্যাশ করি, তার মানে কি, আমরা বাড়িতে বসবাস করি। এই যে বসবাস, উত্তরটা এই বসবাসের নিচে তুমি একটা দাগ টেনে দিবে, এবং এভাবে পুরো লাইনটা তুলে পরীক্ষার খাতায় লিখতে হবে। তারপরে টপিকসটা দেখো, তোমাদের চার নাম্বার সিলেবাসের বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিলকরণ করো। এটা কয়টা থাকবে? পাঁচটা মিলকরণ থাকবে, তোমাকে পাঁচটাই লিখতে হবে। পাঁচটা লেখার জন্য তুমি পাবা 10 নাম্বার। যেমন মিলকরণটা এরকম হতে পারে, এরকম বক্স করা থাকবে তোমাদের প্রশ্নের মধ্যে। আমি জাস্ট তোমাদের নমুনাটা দেখাচ্ছি, একটু খেয়াল করো যাতে তোমরা পরীক্ষার সময় উত্তরটা সঠিকভাবে লিখতে পারো। এরকম দুইটা গড় থাকবে, বক্স থাকবে, এবং ধরো এখানে থাকবে এক নাম্বার, এখানে প্রত্যেক ধর্মের মানুষের, দুই নম্বরে ধরো মুসলমানদের, রয়েছে দুটি প্রধান। তিন নাম্বার পূজার সময় হিন্দুরা, এরকম তোমার পাঁচটা থাকবে, পাঁচটা তোমাকে লিখতে হবে। আমি তোমাদের বোঝার জন্য জাস্ট তিনটা লিখে দেখালাম, ঠিক আছে?
করুন। মন্দিরে পূজা করে দুই নম্বর হচ্ছে ধর্মীয় উৎসব, এটি প্রধান তাহলে এখন দেখো আমরা এটার উত্তরটা কিভাবে লিখবো। উত্তরটা লিখবো এখানে এক নাম্বার দেওয়া আছে, দেখো তোমরা এক নাম্বার দিয়ে লিখবো প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে, প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে, অর্থাৎ এই এক নাম্বারটা লিখে দিলাম। এটার সাথে এই পাশের কোনটা হবে, কিছু ধর্মীয় উৎসব, এখানে কোনো নাম্বার কোনো যোগ চিহ্ন বা কোনো রকম চিহ্ন দিবা না, সরাসরি লিখে দিবা কিছু ধর্মীয় উৎসব। দেখো তোমরা মিরকনের উত্তরটা আমরা কিভাবে লিখবো, এখানে এক নাম্বারে যা আছে এইটুক পুরো লিখে দিব, প্রত্যেক ধর্মের মানুষের রয়েছে, এইটার সাথে এই পাশের যেটা মিল হবে সরাসরি ওই লাইনটুকু লিখে দেবো, মাঝখানে কোনো যোগ চিহ্ন বা এটার পাশে যে নাম্বারটা দেওয়া আছে এই ধরনের কোনো নাম্বার আমরা দিব না, জাস্ট শুধু একটা লাইন হবে। অত আরেকটা দেখাই তোমাদের বোঝার সুবিধার্থে, দেখো মুসলমানদের রয়েছে দুটি প্রধান কি হবে ধর্মীয় উৎসব, এখানে ধর্মীয় উৎসবের পাশে যে তিন নাম্বার দেওয়া এই তিন নাম্বারটা আমরা দিব না, সরাসরি একটা লাইন লিখব। ঠিক আছে, বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা, এরপর দেখো তোমাদের সিলেবাসের পাঁচ নাম্বারে আছে কাঠামোবদ্ধ প্রশ্ন লেখো। কাঠামোবদ্ধ প্রশ্ন তোমাদের প্রশ্নতে থাকবে নয়টি, তোমরা লিখবা সাতটি, আর প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমরা কত করে পাবা, ছয় নাম্বার করে, অর্থাৎ সাতটা প্রশ্ন লিখলে তোমরা ৪২ নাম্বার পাবা, প্রতিটা প্রশ্নের মানই সমান থাকবে। এটা হচ্ছে কাঠামোবদ্ধ প্রশ্ন, অর্থাৎ ছোট ছোট, দেখো আমি তোমাদের একটা কাঠামোবদ্ধ প্রশ্ন দেখাচ্ছি, আমরা একটা প্রশ্ন লিখি তারপর আমি আলোচনা করছি যে তোমরা এটার উত্তরটা কিভাবে লিখবে। যেমন ধরো আমি লিখলাম প্রাকৃতিক পরিবেশ কি, এ পরিবেশের প্রয়োজন কেন, প্রাকৃতিক পরিবেশের চারটি উপাদানের সম্পর্কে প্রাকৃতিক পরিবেশের উপাদান সম্পর্কে চারটি বাক্য লেখো। দেখো প্রথমে কি লিখেছি, প্রাকৃতিক পরিবেশ কি, এ পরিবেশের প্রয়োজন কেন, প্রাকৃতিক পরিবেশের উপাদান সম্পর্কে চারটি বাক্য লেখো। তাহলে আমরা প্রশ্নের উত্তরটা কিভাবে লিখব, তোমার বোর্ড বই থেকে তুমি এই প্রশ্ন উত্তরটা সরাসরি পাবে,
তোমার বোর্ড বইয়ের প্রথম অধ্যায়ের মধ্যে দেখো প্রাকৃতিক ও সামাজিক পরিবেশ। আচ্ছা, এখন আমরা আমাদের প্রশ্নটা হচ্ছে যে প্রাকৃতিক পরিবেশ কি। আমরা যদি প্রশ্নটা ভালো মার্কস পেতে চাই বা একটু সুন্দর করে গুছিয়ে লিখতে চাই তাহলে প্রাকৃতিক পরিবেশ কি তার আগে আমরা দু একটা লাইন লিখতে পারি। যেমন ধরো আমরা যদি এবার বলি যে আমাদের চারপাশে যা কিছু রয়েছে সবই হচ্ছে পরিবেশ, আর প্রাকৃতিক পরিবেশ হচ্ছে তার একটি উপাদান। এরপরে আসো আমরাও দেখি যে প্রাকৃতিক পরিবেশ কি। আমরা সরাসরি আমাদের প্রশ্ন উত্তরে চলে যাই, তাহলে আমরা কি বলবো, প্রাকৃতিক উপাদান নিয়ে গঠিত যে পরিবেশ তাই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। যেমন নদী নালা গাছপালা পাখি ফুল ফল লতা পাতা ইত্যাদি। তারপরে প্রশ্নটা হচ্ছে তোমার এই পরিবেশের প্রয়োজন কেন। মানুষ এবং প্রাণী বেঁচে থাকার জন্যই প্রাকৃতিক পরিবেশের প্রয়োজন। তারপরে প্রশ্ন হচ্ছে প্রাকৃতিক পরিবেশের উপাদান সম্পর্কে চারটি বাক্য লেখো। তুমি লিখতে পারো প্রাকৃতিক পরিবেশের উপাদান সম্পর্কে চারটি বাক্য হচ্ছে প্রাকৃতিক পরিবেশে রয়েছে মাটি পানি উদ্ভিদ ও প্রাণী। দুই নম্বরে লিখতে পারো প্রাকৃতিক পরিবেশে রয়েছে নানা ধরনের গাছ ফুল লতা পাতা। তিন নম্বর লিখতে পারো প্রাকৃতিক পরিবেশে আছে বিভিন্ন ধরনের পশু পাখি ও মাছ। চার নম্বর লিখতে পারো প্রাকৃতিক পরিবেশে আছে মেঘ বৃষ্টি নদী ও সূর্য। তারপর আমরা যখন প্রশ্নটা শেষ করে দিব তখন প্রশ্নটার শেষ করার জন্য আমাদের লাস্টে আমরা আরেকটা লাইন লিখতে পারি যাতে আমাদের প্রশ্নটা দেখতে সুন্দর হয় বা টিচারের কাছে মানসম্মত মনে হয়। যেমন পরিশেষে আমরা বলতে পারি যে প্রাকৃতিক যে পরিবেশের মানুষের তৈরি নয় অর্থাৎ প্রাকৃতিকভাবে তৈরি সেটাই হচ্ছে প্রাকৃতিক পরিবেশ। তোমরা কি কাঠামোবদ্ধ প্রশ্নের উত্তরটা বুঝতে পেরেছ? তোমরা যদি এভাবে লিখো তাহলে ভালো মার্কস পাবে। তাছাড়া আরও কয়েকটা প্রশ্ন আছে কাঠামোবদ্ধ, আমি তোমাদেরকে একটু বুঝিয়ে দেওয়ার জন্য আর কয়েকটা প্রশ্ন লিখি যে কাঠামোবদ্ধ প্রশ্নগুলো কোন ধরনের হতে পারে। দেখো আরেকটা প্রশ্ন আমি লিখছি, এভাবেও হতে পারে আরেকটা কাঠামোবদ্ধ প্রশ্ন তোমাদের, যেমন সামাজিক পরিবেশ কি। এটি গঠিত হয়েছে কেন। সামাজিক পরিবেশের চারটি উপাদানের নাম লেখো। সামাজিক পরিবেশ কি, এটি গঠিত হয়েছে কেন, সামাজিক পরিবেশের চারটি উপাদানের নাম লেখো। অথবা প্রশ্নটা এরকমও হতে পারে, যেমন যানবাহন কি, এটি প্রয়োজন কেন, যানবাহনের প্রয়োজনীয়তা সম্পর্কে চারটা বাক্য লেখো। বুঝতে পেরেছো তোমরা কাঠামোবদ্ধ প্রশ্নগুলো কেমন হবে? আমি এই ধারাবাহিকতায় তোমাদের প্রশ্নগুলো থাকবে এবং আমি তোমাদেরকে কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তরটা যেভাবে লিখতে দেখিয়েছি যদি তোমরা এইভাবে লিখতে পারো তাহলে অনেক ভালো মার্কস পাবা। আশা তোমরা সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।